নমস্কার, শুরু করছে অফবিট 24। আমি পিউ রয়েছে আপনার সঙ্গে। হলুদ খাওয়ার ফর্মুলা এটাই আপনাদের বলবো। হলুদ মানে অবশ্যই কাঁচা হলুদ, সেটা উপকারী আমরা জানি, কিন্তু উপকারটা কিভাবে আমার শরীরে ম্যাক্সিমাম হতে পারে এই বিষয়ে বিশদে জানাবেন দুজন এক্সপার্ট। আমার সঙ্গে রয়েছেন ডক্টর রাজীব শীল, মেডিসিন স্পেশালিস্ট, এবং আরেকজন থাকছেন ডক্টর প্রদ্যোৎ বিকাশ কর মহাপাত্র, যিনি আয়ুর্বেদ বিশেষজ্ঞ। আর আপনারা ফোন করতে পারেন 4059 4020 4023 এই দুটো নাম্বারে। আমি শুরুতেই ডক্টর কর মহাপাত্র আপনার কাছে আসবো। হলুদ খাওয়া মানে উপকার, এটা আমরা জানি,